আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য মাছগুলো এবার কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটা নারকেলের দুধ আর আছে এখানে মশলা, সব মশলা একসঙ্গে করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এই যে তেলে হালকা করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হচ্ছে মাছগুলো, এবার নামিয়ে নেব মাছগুলো। এই যে সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেব। এবার একটু নুন হলুদ পরিমাণ মতন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এবার একটু চিনি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার মশলাটা হয়ে গেছে, নারকেলের দুধটা এবার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এই ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। মাছগুলো এবার দিয়ে দেবো আস্তে আস্তে। সব মাছই একসঙ্গে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আর কিছুটা সময় জাল হবে। একদম গ্রেভি হয়ে গেছে মাছগুলো, ঝোলটা। এই যে গরম মশলা দিয়ে দিলাম। এবার পুরো গ্রেভি হয়ে গেছে, এবার হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি এবং উপরে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি ছড়িয়ে। কি সুন্দর হয়েছে দেখুন। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। টাটা।